কেরিয়ারের এসিতে আওয়াজ হচ্ছিল। এখানে যে ব্লোয়ারের শ্যাফট আছে এটা ভেঙে গেছে। এখানে আগে আঠা দেওয়া ছিল এই সাইডে, তার জন্য যখন ফ্যান স্পিডে ঘুরছে আওয়াজ হচ্ছে প্রচণ্ড। এরপর আমরা সেম সাইজের ব্লোয়ার নিয়ে এসেছি মার্কেট থেকে। এই যে নতুন ব্লোয়ার আছে, এটা লাগানো হবে এখানে এই এসিতে। নতুন ব্লোয়ার লাগানো কমপ্লিট, চলছে মেশিন। এরপরে আর মেশিন থেকে কোনো সাউন্ড নেই।